guys, welcome back to my channel sumu world. Good evening guys. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই বর্ষাকালে মেঘলা ওয়েদারের এক অপরূপ দৃশ্য। নীল আকাশ গগন মাঝে চারদিকে কেমন আলোয় ঝলমল আর ঠান্ডা ঠান্ডা উষ্ণ ঠান্ডা আবহাওয়া। চলো তোমাদেরকে একটুখানি শেয়ার করি। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে ওই নীল আকাশে, মাঝামাঝি বাতাসে। চলছে নীল বাতাসে।